হ্যালো এভরিওয়ান, রজতের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি চিকেন মোমো। একদম ঘরোয়া উপায়ে দোকানের মতন চিকেন মোমো রেসিপি কী করে বানাবেন দেখে নিন। এরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইকনটা অলে করে দিতে হবে, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। চিকেন মোমো বানানোর জন্য প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দাটাকে একটু ভালো করে মিশিয়ে নেবে। অল্প অল্প জল দিয়ে ডোটাকে এবার মেখে নেব। আমরা ডোটাকে বেশি নরমও করব না, বেশি শক্তও করব না, নরমালের চেয়ে একটু শক্ত করে মাখবো। এবার এটাকে আমরা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখানে আমি স্টাফিংয়ের জন্য 300 গ্রাম চিকেনকে মানিয়ে নিয়েছি। 2 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম, হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা কুচি। আমরা এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ কলি পাতা দিয়ে দেব, 1 চামচ সয়া সস দিয়ে দেব, 1 চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমরা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার ময়দার ডোটাকে আমরা ভালো করে একটু রোল করে নিচ্ছি। এরকম লম্বা করে আপনাদের একটা রোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রোলটা বেশি মোটা করলে চলবে না। এবার ছুরির মাধ্যমে আমরা ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। এবার এক এক করে মোমোর ডোগুলো আমরা বেলে নেব। একটু পাতলা করে গোল গোল করে ডোগুলো আপনাদের বেলে নিতে হবে, দেখবেন যাতে বেশি মোটা না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা আমরা কত সুন্দর গোল করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমরা চিকেনের পুরটা দিয়ে দেবো। চিকেনের পুরটা আপনারা বেশি দেবেন না, তাহলে কিন্তু ফোল্ড করতে প্রবলেম হবে। এক সাইডে ঘুরিয়ে ফোল্ড করে করে আমরা এটা সুন্দর করে ভাঁজ করে নেব। আপনাদের যদি ফোল্ড করতে প্রবলেম হয় তাহলে আপনারা সাইড দিয়ে সামান্য পরিমাণ জল লাগিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের মোমোটার কত সুন্দর শেপ এসেছে। আমরা একই রকমভাবে সব কটা করে নিয়েছি। এবার আমরা মোমোগুলোকে স্টিম করে নেব। মোমোগুলোকে এক এক করে স্টিমারের মধ্যে দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট স্টিম করে নিলেই আমাদের মোমোটা রেডি হয়ে যাবে। এবার আমরা স্টিমারে ঢাকনাটা দিয়ে দেবো। 20 মিনিট হয়ে গেছে, আমাদের মোমোটা সার্ভ করার জন্য রেডি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিন। কোনো প্রবলেম হলে কমেন্টে বলতে নিশ্চয়ই ভুলবেন না। আবার দেখাবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকুন।